আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে মেকানিক্যাল কিবোর্ডের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ কিছুদিন আগে মেমব্রেন কিবোর্ডের একটা ভিডিও ছিল, সেখানে অনেকেই কমেন্টস করেছিলেন যে মেকানিক্যাল কিবোর্ডের ভিডিও যেন আনি। তো আজকে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন মোটামুটি 2000 টাকা থেকে শুরু করে 4000 টাকার দামের কিবোর্ড পর্যন্ত এখানে রয়েছে, বেশ কিছু ব্র্যান্ডের, বেশ কিছু ভ্যারিয়েন্টের। যারা মেকানিক্যাল কিবোর্ড কিনবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের কিবোর্ডটি হয়তো এখান থেকে আপনি পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কোন কোন কিবোর্ড রয়েছে, কোনটার কি কি ফিচার, ফ্যাসিলিটিস সবকিছু নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন ওয়ান স্টপ সলিউশন ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকে প্রথম যেই কিবোর্ডটা দেখব, এটা অবশ্য কিবোর্ড মাউসের একটা কম্বো, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের ফ্লেয়ার কম্বো, এবং এটা কিন্তু একটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড, পাশাপাশি মাউস। যদিও এটার মধ্যে রেড এবং আপনার হচ্ছে যে ব্লু দুইটা সুইচেই পাওয়া যায়। যদি আপনারা কেউ ক্লিকি একটু স্ট্রোক চান, তাহলে কিন্তু আপনারা ব্লু সুইচের কিবোর্ডটা নিতে পারেন। আর যদি কেউ একটু সাউন্ডলেস, মানে একটু সাইলেন্ট টাইপের কিবোর্ড চান, কি স্ট্রোক পছন্দ করেন যে সাইলেন্ট টাইপের, তাহলে আপনারা কিন্তু রেড সুইচটা নিতে পারেন। তবে দুইটার প্রাইসটা একই। এই কিবোর্ড মাউসের কম্বোটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা, এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর পিসি পাওয়ার ব্র্যান্ডটা অলরেডি অনেকগুলো প্রোডাক্ট কিন্তু মার্কেটে নিয়ে এসেছে, সবগুলোই কিন্তু খুব ভালো চলছে। এবং বাজেট যারা গেমাররা আছেন, এরকম একটু ভালো কিবোর্ড চান কমের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা অন্যতম পছন্দ হয়ে দাঁড়াচ্ছে এই পিসি পাওয়ার ব্র্যান্ডটা। তো এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব ছোট একটা কিবোর্ড, ফ্যানটেকের অ্যাটম, এবং দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে ফ্যানটেকের অ্যাটম 63, ছোট্ট একটা কিবোর্ড, 61% রেড সুইচের, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা, এবং এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে অবশ্য বেশ কয়েকটা সুইচের পাওয়া যায়, সবগুলোর প্রাইস একই। আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেটা চাইলে নিতে পারবেন, আর ওয়ারেন্টি তো 1 বছর থাকছেই। এরপরে আমরা দেখব আরও একটু বাজেট ফ্রেন্ডলি একটা মেকানিক্যাল কিবোর্ড, যেটা K98, এবং এটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের। আর এটার কিন্তু অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট রয়েছে, আর সুইচটাও সেই একই, আপনার রেড এবং হচ্ছে ব্লু সুইচের মধ্যেই পাওয়া যাচ্ছে। এবং এটার মধ্যে হোয়াইট, ব্ল্যাক এবং বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট মিলিয়ে আপনার সুইচগুলো সেগুলো আছে। প্রত্যেকটারই হচ্ছে যে প্রাইস একই, আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই চাইলে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। আর এই কিবোর্ডটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এবং এটার সাথে একটা ব্রেডেড কেবল দেওয়া আছে, যেটা কিন্তু খুবই ভালো। আর এই কিবোর্ডটাও 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এরপরে আমরা দেখব দারিও ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালার। আর অলরেডি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দারিও EK87, এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে। আর এটা কিন্তু রেড সুইচের, একদম মানে সাউন্ডলেস বলা চলে আর কি অনেকটা, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব রয়্যাল ক্লাসের একটা কিবোর্ড, যেটা কিন্তু R75, এবং এই কিবোর্ডটা খুবই দারুণ একটা কিবোর্ড, যেটা কিন্তু সিলভার সুইচের, এবং এই কিবোর্ডটারও আমরা খুলে রিভিউ দেখিয়েছিলাম এর আগে। তবে পার্সোনালি কেউ যদি এটার বাকি ইনফরমেশন দেখতে চান, আপনি কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরও ডিটেলসলি আমরা আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে পারবো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3900 টাকা, এবং এটাও 1 বছর ওয়ারেন্টি সহ, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব দারিওর আরও একটা সুন্দর কিবোর্ড, যেটা হোয়াইট কালারের, এবং এটা কিন্তু ওয়্যারলেস। অনেকেই চান যে 8GB না, মানে নন 8GB একটা হোয়াইট কালার এরকম ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড, তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা হচ্ছে দারিওর EK807G, যেটা কিন্তু ওয়্যারলেস একটা কিবোর্ড, এবং এটা হচ্ছে যে রেড সুইচের, এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2400 টাকা। ওয়ারেন্টি তো সেই 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দারিওর আরও একটা মডেল দেখব, দেখতেই পাচ্ছেন দারিওর EK75 মডেলের একটা কিবোর্ড, দেখতেই পাচ্ছেন খুব দারুণ লাগে লুকিংটা। আর এটা কিন্তু আপনার গ্যাসকেট মাউন্ট, এবং এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 3100 টাকা। আর এটাও কিন্তু 8GB রেইনবো কালারের লাইটিং রয়েছে। আর এই কিবোর্ডটাও চালিয়ে নিতে পারেন, 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এরপর আমরা মঙ্কার একটা কিবোর্ড দেখব। মঙ্কার কিবোর্ডগুলো কিন্তু খুবই ভালো ভালো কিবোর্ড হয়ে থাকে। এটা হচ্ছে মঙ্কার KB3087 মডেলের একটা মেকানিক্যাল কিবোর্ড, যেটা কিন্তু গ্যাসকেট মাউন্ট। আর এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 2850 টাকা। আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাক একটা কিবোর্ড, যেটা আপনারা চাইলে নিতে পারেন, 1 বছর ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব টিওলফের T50 মডেলের একটা মেকানিক্যাল কিবোর্ড, দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু বেশ দারুণ, এবং এখানে একটা নব রয়েছে, যেটা দিয়ে আপনি ভলিউম অথবা এটার 8GBটা কন্ট্রোল করতে পারবেন। এবং কিবোর্ডটাও খুব দারুণ একটা কিবোর্ড, যেটা কিন্তু ব্লু সুইচের একটা হোয়াইট
হোয়াইট নবের কিবোর্ড এবং এটার মধ্যে বেশ কয়েকটা কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়, যেটা ছবিতে দেখতে পাচ্ছেন তেমনটাই। এবং এই কিবোর্ডটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা। এই কিবোর্ডটাও কিন্তু একটা দারুণ কিবোর্ড, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা টিওলফের আরও একটা খুব ফেমাস কিবোর্ড দেখব, এবং সেটা হচ্ছে টিওলফের T70 ট্রাই মোডের একটা কিবোর্ড, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এটা আপনি ব্লুটুথে ব্যবহার করতে পারবেন, 2.40 দঙ্গলে ব্যবহার করতে পারবেন, এবং এটা আপনি টাইপ সি কেবলে কানেক্ট করতে পারবেন। আর এই কিবোর্ডটা কিন্তু রেড সুইচের, যেটা আপনার হচ্ছে যে 3টা মোডে ব্যবহার করতে পারবেন। এখানে একটা দেখতেই পাচ্ছেন নব রয়েছে, যেটা দিয়ে আপনি ভলিউম অথবা 8GB লাইটিংটা কন্ট্রোল করতে পারবেন। আর এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে মাত্র 3250 টাকা রেড সুইচের, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এই কিবোর্ডটা কিন্তু অনেক রিভিউ হয়েছে, যারা একটু ট্রাই মোড টাইপের চান এটা নিতে পারেন। এরপরে আমরা দেখব অনিকুমা ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা কিন্তু প্রথমে দেখব সেটা হচ্ছে অনিকুমা G52, এবং এই কিবোর্ডটা হচ্ছে ব্রাউন সুইচের একটা কিবোর্ড। দেখতেই পাচ্ছেন এটার 2টা কালার ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রে এবং আরেকটা হচ্ছে ফুললি ব্ল্যাক, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর ব্রাউন সুইচে যেহেতু মানে বুঝতেই পারছেন আপনার কি স্ট্রোকসটা একদমই সাইলেন্ট হবে, কোনো রকম আপনার হচ্ছে যে ওরকম নয়েজি কোনো সাউন্ড হবে না। আর এটা কিন্তু আপনার কেবল সিস্টেম, যেটা ওয়্যার্ড, আপনি কিন্তু এটা কেবলে কানেক্ট করতে পারবেন। এবং টাইপ সি একটা কেবল দেওয়া আছে, যেটা কিন্তু ব্রেডেড কেবল। আর ওয়ারেন্টি তো অবশ্যই 1 বছর ওয়ারেন্টি। তো অনিকুমা ব্র্যান্ডের G52 এই কিবোর্ডটা মাত্র 2450 টাকায়। এরপর আমরা অনিকুমা ব্র্যান্ডের আরও একটা কিবোর্ড দেখব, যেটা হচ্ছে G38, একটু পিঙ্কি পঙ্কি টাইপের। অনেকেই এই ধরনের কালার পছন্দ করেন, এবং এটা হচ্ছে কাস্টম পিঙ্ক সুইচ, যেটা অনিকুমার নিজেদের সুইচ। আর এটা হচ্ছে 2500 টাকায়। এবং এই কিবোর্ডটাও কিন্তু দারুণ একটা কিবোর্ড, যেটা কিন্তু সাউন্ডলেস, আর লুকিংটা অবশ্যই ওয়াও, এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন। এরপরে অনিকুমার আরও একটা কিবোর্ড দেখব, যেটা কিন্তু G58 দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে TXG সুইচ। আর এটাও কিন্তু 2টা কালার ভ্যারিয়েন্টে আসে, একটা হচ্ছে ফুললি ব্ল্যাক, আরেকটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে। আর এই কিবোর্ডটার প্রাইস কিন্তু 2450 টাকা, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এবং এটাও অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে, অফিসিয়ালি আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো দেখতে দেখতে কিন্তু আজকে এখানে মোটামুটি আমরা সবগুলো কিবোর্ডই দেখে ফেললাম। আপনারা যারা মেকানিক্যাল কিবোর্ড কিনবেন ভাবছেন, আশা করি এই প্রাইসের মধ্যে ভালো একটা স্টক আমরা দেখাতে পেরেছি। আর বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করলে এগুলোর আরও ডিটেলসলি আমরা আপনাকে বলতে পারবো, এবং আপনার পছন্দ মতো কিবোর্ডটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের কোনো প্রোডাক্টে যদি আপনি পারচেস করতে চান, তাহলে আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে 2টো। তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটা আপনি ভালো লাগলে কিনবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।